হ্যালো বন্ধুরা, ওয়েলকাম করছি তোমাদেরকে ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর দেখতেই পাচ্ছো এইখানে কিন্তু আমার কাছে অনেকগুলো টয় ভেহিক্যাল রয়েছে এবং এই সবগুলো টয় ভেহিক্যালকে কিন্তু একটা একটা করে আমরা হ্যান্ড ড্রাইভিং করে দেখাবো। তো প্রথমেই কিন্তু আমার কাছে রয়েছে একটি হেলিকপ্টার এবং এই হেলিকপ্টারটাকে এখন হ্যান্ড ড্রাইভ করবো। ও ও ও ও আরে এখানে একটা ব্রিজ আছে। ও উ তো দেখতেই পাচ্ছো এই হেলিকপ্টারটাকে কিন্তু আমরা হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। এরপরে কিন্তু আমাদের আরও কিছু টয় রয়েছে এবং এগুলোকে কিন্তু আমরা হ্যান্ড ড্রাইভ করবো। ও সামনে একটা ব্রিজ আছে। ও ও ইয়েস, আমরা এই ব্রিজটাকে পার করে ফেললাম। এখন কিন্তু আমরা ফুল স্টেশনে চলে যাব। ওহো, এটা ফুয়েল একদম শেষ হয়ে গেছে। এটাকে আমাদের আগে ফুয়েল দিতে হবে। ইয়েস, এইটাকে আমরা এখন ফুয়েল দিচ্ছি এবং এটা কিন্তু আবার রেডি হয়ে গেছে এবং এটাকে আবার হ্যান্ড ড্রাইভ করবো আমরা। তো দেখতেই পাচ্ছ আমরা এই ট্রাকটাকেও কিন্তু হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। এরপরে কিন্তু আমাদের কাছে আছে একটি সিএনজি অটো রিক্সা এবং এইটাকেও কিন্তু আমরা হ্যান্ড ড্রাইভ করবো। তো দেখতেই পাচ্ছ এই সিএনজি অটো রিক্সাটাকেও কিন্তু আমরা হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। এরপরে দেখো আমার কাছে একটি অসাধারণ কনস্ট্রাকশন ভেহিক্যাল রয়েছে এবং এই ভেহিক্যালটাকেও কিন্তু আমি এখন হ্যান্ড ড্রাইভ করবো। তো দেখতেই পাচ্ছো এই কনস্ট্রাকশন ভেহিকেলটাকেও কিন্তু আমরা হ্যান্ড ড্রাইভ করে ফেললাম খুব সুন্দর করে। পরে কিন্তু দেখো আমার কাছে একটি কালারফুল টয় রয়েছে, খুবই সুন্দর একটি কালারফুল টয় এবং এইটাকেও কিন্তু আমরা এখন হ্যান্ড ড্রাইভ করব। ও, এটা ফুয়েল স্টেশনের সামনে এসেছে। তো এইটাকে আমরা এখন ফুয়েল দিচ্ছি এবং এটা ফুল হয়ে গেলে কিন্তু আবার এটা রান করতে শুরু করবে, এটা চলতে শুরু করবে। তো এটা কিন্তু ফুয়েল হয়ে গেছে। এই ফুয়েলটাকে আমরা এখন রেখে দিচ্ছি। এরপরে কিন্তু এটাকে আবার রান করব আমরা। ওয়াও, ও ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে যেতে হবে। ও ও ও এখানে আরও কিছু ভেহিক্যাল রয়েছে, এদেরকে সরিয়ে কিন্তু আমাদের যেতে হবে। ইয়াস, এইটাকে কিন্তু আমরা হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। এরপরে আমরা নেক্সট টয়ে চলে যাচ্ছি। এরপরে কিন্তু দেখতে পাচ্ছ আমার কাছে রয়েছে একটি রেড কালারের অসাধারণ স্পাইডারম্যান কার। ইয়াস, দেখি এইটাতে কিন্তু মিউজিক সিস্টেম রয়েছে। ওয়াও, ও ও এটাকে ফুয়েল স্টেশন থেকে ফুয়েল দিতে হবে। ও, এটা ফুয়েল কিন্তু হয়ে গেছে। এটাকে এখন রেখে দিচ্ছি, আবার এটাকে হ্যান্ড ড্রাইভ করব। ওয়াও, এইটাকে আমরা হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। আমরা একে কিন্তু অনেকগুলো টয়কে হ্যান্ড ড্রাইভ করে ফেলেছি। এখন কিন্তু আমাদের কাছে একটি অসাধারণ বেন্টনের ট্রাক রয়েছে এবং এইটাকেও কিন্তু আমরা এখন হ্যান্ড ড্রাইভ করে তোমাদেরকে দেখাবো। ও ও
ও, এটা ফুয়েল স্টেশনের সামনে এসেছে। চলো এটাকে ফুয়েল স্টেশনের সামনে পার্ক করি আমরা। ইয়াস, এইটাকে এখন আমরা ফুয়েল দেব এবং এটা কিন্তু ফুল হচ্ছে, পুরোপুরি ফুল হয়ে গেছে। আবার এটাকে হ্যান্ড ড্রাইভ করব। ও, তো দেখতেই পাচ্ছ এইটাকেও কিন্তু আমরা হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। তো আমরা একে একে কিন্তু সবগুলো টয়কে হ্যান্ড ড্রাইভ করে ফেলেছি। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।